কখনো কখনো মনে হয় পৃথিবীতে যত ঝামেলা, যত দোষ, যত অশান্তি, বিপদ, সব কিছুর মূলে যেন আমি। কখনো কখনো নিজের জন্য ভীষণ মায়া হয়, আবার কখনো কখনো এই ভেবে নিজেকে বড্ড ঘেন্না লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের দিকে তাকাই, মনের অজান্তে চোখে জল চলে আসে। নিজের ভুলের জন্য, নিজের আবেগের কারণে এতটাই কষ্ট নিজেকে দেয়। আধমরা মুখখানা দেখে বড্ড মায়া হয় নিজের জন্য। কখনো কখনো মনে হয় পৃথিবীতে সব অশান্তি শুধু আমার কারণেই। আবার কখনো কখনো মনে হয় হতভাগা এই আমার দোষটাই বা কী। কখনো মনে হয় জীবনটাই অভিশাপ। আবার কখনো মনে হয় আমি পৃথিবীতে এক অভিশাপ হয়ে জন্মেছি। নিজেকে এত যন্ত্রণা, প্রবঞ্চনা, গঞ্জনার মুখোমুখি দাঁড় করিয়ে মনে হয় এই আমি যেন ভুল, বাকি সব ঠিক। কখনো কখনো নিজের জন্য ভীষণ মায়া লাগে। আবার পরক্ষণে মনে হয় পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ আমি। জীবনে যত ঝড়, যত অশান্তি, অপমান, দুঃখ, হতাশা, এইসব আমারই প্রাপ্য। এই আমি আসলে ভালো কিছু ডিজার্ভ করি না। পৃথিবীতে যা কিছু অশুভ, অমঙ্গল, আশঙ্কা, ভুলভ্রান্তির সম্ভাবনা সব আমার। আমি চাইলেও আর কারোর জীবনে আশীর্বাদ হতে পারি না। আমি আমার নিজের জীবন ও পৃথিবীর সব সম্পর্কেই বড্ড অভাগা, বড্ড দুর্ভাগা। নিজেকে দোষ সাব্যস্ত করে কাঠগড়ায় দাঁড় করিয়ে এত যন্ত্রণা, এত শাস্তি নিজেকে দেওয়ার পরে নিজের আত্মা নিজেকে অভিশাপ দেয় আমি কখনো সুখী হতে পারবো না, কস্মিন কালেও কারো সুখ হতে পারবো না। এই আমার আমিকে খুঁজে পাই না বহুদিন হয়। চারিদিকে সব মুখোশধারী অচেনা মানুষের ভিড়ে নিজেকে বড্ড অচেনা লাগে। ভালোবাসতে বাসতে অন্য মানুষ, কতদিন ভালোবাসা হয় না নিজেকে। ভুল পথে হেঁটে শুধুই ক্লান্ত হই, পথ সহজে ফুরায় না। অচেনা রাস্তায় অজানার গন্তব্যে হেঁটে চলি বহুদূর, তবুও পথের শেষ নেই। এই আমার কষ্টকে বোঝে আমি ছাড়া। বোকা মন তবু দিশা খুঁজে বেড়ায়, নদীর ঢেউয়ের মতো কুল কিনারা খুঁজি, অথচ এই আমি নিজেকে হারিয়ে বসে আছি বহুদিন হয়। পথের সঙ্গী ভেবেছি যাদের, পথ চলতে গিয়েই তো নিজেকে একা করে ফেলি। এখন আমি নিজেকেই খুঁজে পাই না এ পথে। কোলাহল ভালো লাগে না, জনসমাগম এবং ভিড় এড়িয়ে চলি। আমার যে একা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। যে জীবন থমকে গেছে মাঝপথে, সে জীবনে একা হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। কথা জমে গেলে মানুষ বোবা হয়ে যায়। বোবাদের কান্না কেউ কি শোনে? হয়তো শোনে, তবে বোঝে কজন? অচেনার ভিড়ে আমি হারিয়ে ফেলি নিজেকে। কতকাল ঘুমাই না ঠিকঠাক, ঘুম হয় না, শুধুই অস্থির লাগে ভীষণ। নিজেকে খুঁজে ফিরি অন্য কারোর মায়ায়, অন্য কারোর ছায়ায়, অন্য কারোর চোখে। পৃথিবীতে আমাকে ধারণ করার মতো কেউ নেই, একমাত্র পৃথিবী ধারণ করে আমায়। হাজারো দুঃখ কষ্টের বিনিময়ে শুধুই বেঁচে থাকার জন্য সামান্য নিঃশ্বাস নিতে এই আমি পৃথিবীর কাছে কত কিছু সহ্য করে যাই, সহ্য করতে বাধ্য হই। তোমাকে একটা ক্ষতের কথা খুব করে জানাতে ইচ্ছে করে। আমার বেঁচে থাকার সম্বলটুকুতে আমি তোমাকে টের পাই। আমার বাঁচতে ইচ্ছে করে, হাসতে ইচ্ছে করে তোমার সাথে। তুমিহীন আমি সর্বহারাদের দলে। আমি তুমিহীন সর্বহারা হতে চাই না। ছোট্ট একটা জীবন আমাকে ভিক্ষা দেওয়া যায় না? বোঝাতে ইচ্ছে করে আমি তোমাকে ছাড়া ভালো থাকি না। তুমি দূরত্ব টেনে ওপাশ থেকে অসুখ ছাড়িয়ে দাও বুকের বাঁ পাশটায়। তুমি যত দূরে যাও ঠিক তত কাছ থেকে থাকার স্বপ্ন তীর তীরে এসে বুকে বিঁধে যন্ত্রণা ছাড়ায়। অসহ্য যন্ত্রণা, দেখা যায় না, ছোঁয়াও যায় না। খুব জানতে ইচ্ছে হয়, এই যে তুমি স্বপ্ন দেখালে, যত্ন বুঝালে, ফিরিয়ে দিয়ে যন্ত্রণা দিচ্ছ। ধরো তুমি নতুন মানুষের সঙ্গে প্রথম রাতের অনুভূতি শেষ করলে সবেমাত্র, তারপর যখন সকাল হলো তুমি কি সব কিছু ভুলে গেলে?
সেই রাতের কথা? ভালোবাসা অপরাধ? আপনাকে ভালোবাসার অপরাধে যদি নিজেকে দুঃখ দিতে হয়, তবে আমি না হয় আপনাকে ভালোবেসে দুঃখ কুড়াবো। আপনি যদি অবহেলা ছুড়ে দেন, তবুও আপনাকে নির্দ্বিধায় ভালোবাসবো। আপনাকে ভালোবাসতে আমার বিন্দুমাত্র পিছুটান থাকবে না। হয়তো আপনাকে পাবো না, তবে নিজেকে সান্ত্বনা দিতে পারবো, কারণ আপনাকে মন উজাড় করে ভালোবেসেছি। দুঃখ শুধু একটাই, আপনি সত্যিকারের ভালোবাসা পেয়েও উপভোগ করতে পারলেন না। আমার আফসোস হবে, যাকে এত গভীরভাবে ভালোবেসেছি, সে যদি তার অল্পটুকু ভালোবাসাও ফিরিয়ে দিত, তাকে চিরকাল মাথায় তুলে রাখতাম। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তুমি বিচ্ছেদের অজুহাত খুঁজলে। আমি পাশে থাকার স্বপ্ন দেখেছিলাম, তুমি স্বপ্ন ভাঙতে ব্যস্ত ছিলে। আমি সম্মান এবং ভরসা করেছিলাম, তুমি দুর্বল ভেবে অবহেলা করলে। পৃথিবীতে সৃষ্টিকর্তার সৃষ্টির মধ্যে সব কিছু সুন্দর, তবে তুমি কেবলই সুন্দর নয়, তুমি যে অপূর্ব। সুন্দর আর অপূর্বের মধ্যে পার্থক্যটা কি জানো? সুন্দর মানে হচ্ছে সুশ্রী, উষশ্রী, শ্রেষ্ঠ, সুশোভন কিংবা সুদৃশ্য। এই সুন্দর ব্যাপারটা সাময়িক, সুন্দর চিরকাল বিরাজ করে না। যে জিনিসগুলো যতক্ষণ দেখতে সুন্দর লাগে, ততক্ষণই তার প্রতি আকর্ষণ থাকে। একটু 19-20 হয়ে গেলেই সবটা আকর্ষণ শেষ। আর অপূর্ব মানে কি জানো? অপূর্ব মানে কেবলমাত্র তুমি, যার কোনো তুলনা হয় না, যার বিকল্প সৃষ্টিকর্তা আর দ্বিতীয়টি সৃষ্টি করেনি। অপূর্ব মানে অদ্ভুত, অপরূপ, অত্যন্ত বিস্ময়কর। পৃথিবীতে যা কিছু অপূর্ব তাই তো দুর্লভ, আর দুর্লভ বলতে আমি কেবল তোমাকেই বুঝি। তোমার পাশাপাশি থাকা, তোমার হাতের মুঠোয় হাত রেখে হেঁটে চলা বহুদূর, তোমার সাথে অবকাশ যাপন করা, তোমার খুব কাছে থেকে ভালোবাসা, আদর উপভোগ করাটা যে বড্ড দুর্লভ। এগুলো পেতে কপালে জন্মাতে হয়। তোমার প্রশংসা কিংবা তোমার উপমা দেওয়ার ভাষা আমার জানা নেই। চাঁদ, তারা, সূর্য, সমুদ্র কিংবা ঝর্ণার সাথেও তোমার তুলনা চলে না। তোমার তুলনা তুমি নিজেই। যদি কখনো তোমার বিকল্প কোনো কিছু সৃষ্টি হয় পৃথিবীতে, তবে জেনে রেখো, পৃথিবীর নিয়ম ভেঙে তোমার পুনর্জন্ম হয়েছে। আর পুনর্জন্মে আমি মোটেও বিশ্বাসী নই বলে আমার কাছে তুমি কেবল তোমার বিকল্প। পৃথিবীর সৃষ্টির মধ্যে একমাত্র তুমি অপূর্ব। ভয় দেখাচ্ছ সব কেড়ে নেওয়ার? আমি তো নিজেই এক বিশুদ্ধ শূন্যতা। আমার অস্তিত্ব ছড়িয়ে গেছে নিস্তব্ধ সন্ধ্যার মতো। আমার স্বপ্ন ঝরে গেছে কালো অশ্রুর ধুলোয়। সব কিছু আমি নিজেই দিয়েছি বিসর্জন। স্মৃতিগুলো নীরব সাক্ষী হয়ে পড়েছে ধূসর অতীতে। প্রত্যাশাগুলো ঢেকে গেছে অনন্ত রাতের আঁধারে। আমি তো নিজেই নিজের পর, নিজের বিপরীতে দাঁড়িয়ে থাকা এক নির্বাসিত সত্তা। তুমি ভয় দেখাও, আমি তো ভয়কে আপন করে নিয়েছি। দুঃখের সঙ্গে হাত ধরে হেঁটেছি চাঁদহীন পথে। একা একা কথা বলেছি নিস্তব্ধতার সঙ্গে। সব কিছু কেড়ে নেবে? আমি তো অনেক আগেই নিজেকে বিলিয়ে দিয়েছি শূন্যতার গভীরে। জীবন এক অদ্ভুত রহস্য, নিরাপত্তার মোড়কে জড়িয়ে থাকা এক অনিশ্চিত যাত্রা। আমরা পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, ভবিষ্যতের রঙিন ছবি আঁকি, কিন্তু সময়ের স্রোত কখন কোন মোড় আমাদের নিয়ে যাবে তা কেউ জানে না। কখনো এক মুহূর্তে সব কিছু ঠিকঠাক মনে হয়, পরের মুহূর্তে কোনো অজানা ঘটনা আমাদের পথ বদলে দেয়। এই অনিশ্চয়তাই হয়তো জীবনকে মোহনীয় করে তোলে। যদি সব কিছু আগে থেকে জানা থাকতো, তবে কি জীবন এত আকর্ষণীয় হতো? প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা, কখনো সুখ কিংবা কখনো দুঃখ। যে আমাকে না দেখে থাকতে পারতো না, একটুখানি দেখার জন্য ছটফট করতো, সে এখন আমার মরা মুখটাও একটিবার দেখতে চায় না। আমাকে কাঁদতে আপনার বুঝি বড্ড ভালো লাগে? আমার চোখে অশ্রু দেখে বুঝি আপনি খুশিতে আত্মহারা হয়ে যান? মানুষ যখন বৃষ্টির জন্য হাহাকার করে আর প্রত্যাশার চেয়ে বেশি বৃষ্টি ঝরে, তখন মানুষ অসন্তুষ্ট হয়, গাল দেওয়া শুরু করে। আমিও ঠিক অতিরিক্ত বৃষ্টির মতো
অবহেলিত। আপনাকে অতিরিক্ত ভালোবেসেছিলাম বলে আমি অবহেলিত হয়েছি। সুখের বদলে দুঃখ হলো সঙ্গী। পৃথিবীতে অতিরিক্ত কোনো কিছুর ফল ভালো হয় না, হোক সেটা ভালোবাসা কিংবা অন্য কিছু। প্রাপ্তির চেয়ে বেশি পেয়ে গেলে মানুষ অবহেলা ছুড়ে দেয়। পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলাতে পারে মানুষ, সবচেয়ে সূক্ষ্ম অভিনয় করতে পারে মানুষ, নিজেকে সবচেয়ে ভালো লুকাতে পারে ওই মানুষ। বছরের পর বছর একসাথে এক ছাদের নিচে থেকেও একটা মানুষ আর একটা মানুষকে চিনতে পারে না। ওই মানুষটা একদিন ঘেন্না করার মতো কাজ করে ফেলে। আমাদের বিশ্বাসের ভাঙা টুকরো মেঝেতে ছড়িয়ে ছিটে পড়ে থাকে তখন। আমরা শুধু অবাক দৃষ্টিতে ফেল ফেল করে চেয়ে রই। সৃষ্টিকর্তা আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। আমরা তাই প্রতিনিয়ত শুধু অবাক হই, একবার দুইবার অনেকবার। অবাক হতে হতে একদিন আমরা মেনে নিই, দিনের শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতামও না। এই ছোট্ট জীবনটাতে যে মানুষটাকে চিনি, জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, মায়া করি, সে আসলে সত্যি সত্যি অমর না। এই নিষ্ঠুর সত্যটা জেনে যাওয়ার পর থেকে আমি মানুষকে ভয় পাই, ভীষণ ভয় পাই।